তো এই মুহূর্তে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আপনারা অনেকেই জানেন আরিফ ভাই এবং সেই সাথে সাইফুল ইসলাম ভাই সেই ঢাকা মুগদা অথবা আপনি কমলাপুর থেকে এসে থাকেন ঢাকা মিরপুর 1 নম্বর পাখির হাটে। তো সেই হাটের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন আমি মনে করি তারাই এনে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখির কালেকশন রয়েছে, সবগুলাই তাদের কাছে যে ধরনের পাখিগুলো পাবেন সবগুলো হাই মিউটেশন মানে ভালো কিছু পাখি, সেই সাথে সেম করা অথবা হ্যান্ড ফিডিং বেবি সাইজ বেবি এগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে কোন দিক থেকে শুরু করবেন? শুরু করেন সামনে থেকে শুরু করেন। তো এখানে এক পিস রিংনেক রয়েছে। হ্যাঁ ভায়োলেট এটা ডাবল ফ্যাক্টর। বয়স কতদিন আছে? এটা বয়স 1 মাস। 1 মাস বয়স আছে। কেমন দাম যাচ্ছেন? এটার দাম যাচ্ছে 35,000। 35,000 টাকা দাম যাচ্ছেন। হ্যাঁ পাখিটাকে সুন্দর একটু মাশাআল্লাহ। এটা কি ফিক্সড প্রাইস? না, কথা সাপেক্ষে কম বেশ করা যাবে। সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জি। আর এখানে লরি আছে, এই যে রেড কলার, এগুলো রেড কলার না? হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার রেনবো লরি। কেমন দাম যাচ্ছেন? এগুলো দাম যাচ্ছে পার পিস 11,000 করে। পার পিস 11,000 টাকা করে দাম যাচ্ছে। আর এখানে একই দাম। একই। এটা কি রেড কলার? এগুলো হচ্ছে আপনার রেনবো। রেনবো। আর এখানে কিছু আছে? এটা নাই সেল হয়ে গেছে। আচ্ছা, আর এখানে কিছু এখানে আছে আপনার কুনুর, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর আর ডাবল ফ্যাক্টর। সিঙ্গেল ফ্যাক্টর ডাবল ফ্যাক্টর আছে। সিঙ্গেল ফ্যাক্টর গুলো হচ্ছে 3800 আর ডাবল ফ্যাক্টর গুলো হচ্ছে 5,000 করে। সিঙ্গেল ফ্যাক্টর গুলো 3800 টাকা পিস। হ্যাঁ 3800। ডাবল ফ্যাক্টর গুলো 5,000 করে। 5,000 টাকা জোড়া পিস। তো আজকে এই ছিল ভাইয়ের কাছে পাখির কালেকশন। তো ভাই আজকে আমাকে বলুন। না আরো ছিল, ওগুলো সব সেল হয়ে গেছে। আচ্ছা, আরো সেল হয়ে গেছে? হ্যাঁ সেল হয়ে গেছে। তাছাড়া একটু কম আনছেন যদি বৃষ্টি নামে। হ্যাঁ বৃষ্টির কারণে আমরা একটু কমই আনছি। আপনার লোকেশন আবার একটু বলে দেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা মুগদা। ঢাকা মুগদা। আর ফোন নাম্বার হচ্ছে 017 4 1 4047 4047। আপনারা কি ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকেন? বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকা এবং ঢাকা বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকেন। হ্যাঁ হোম ডেলিভারি আলোচনা সাপেক্ষে করি তখন আমরা। সেটা আলোচনা সাপেক্ষে করবেন। কস্টিং কার্ড। আচ্ছা, ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি? হ্যাঁ ক্যাশ অন। আমরা আগে কোনো পেমেন্ট নেই না, আমরা পাখি দেওয়ার পরে পেমেন্ট নিই। পাখি দেওয়ার পরে পেমেন্ট দেব, মানে ডেলিভারি চার্জটুকু পর্যন্ত আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি দিয়ে আসবো। আপনারা নিজেরাই গিয়ে ডেলিভারি গুলো করে আসেন? করে আসি। আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা জানতে পারলেন যে কিভাবে বাইরে ওনারা পাখিগুলো হোম ডেলিভারি করে থাকে। তো আপনারা যদি কেউ নিতে চান, ভাই মোবাইল নাম্বারটি বলা আছে, তো ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাখিগুলো নিতে পারবেন। তো এই মুহূর্তে চলে আসছে হৃদয় ভাইয়ের কাছে। আর হৃদয় ভাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখির কালেকশন রয়েছে। এর মধ্যে এখানে হোয়াইট রিং নেক নাকি? আর এলবিনোর মধ্যে হালকা ব্লু আসছে। এলবিনোর মধ্যে হালকা ব্লু আছে না? এটাই। এখনো হ্যান্ড ফিডিং করাইতে হয় একবেলা। হ্যান্ড ফিডিং করাতে হয় বাচ্চা? হ্যাঁ বাচ্চা। আড়াই মাস। কেমন দাম চাচ্ছেন ভাই? 15,000 টাকা পিস। 15,000 টাকা পিস। টেম করানো আছে তো? হ্যান্ড ফিডিং করাইতে হয়, বুঝেন না? হ্যাঁ টেম আছে, 100% টেম আছে। এক পিস 15,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। এই লাভবার্ড গুলো টেম। লাভবার্ড গুলো টেম। লাভবার্ড গুলো বয়স কতদিন আছে? লাভবার্ড গুলো নিজে নিজে খায়। এই সেমই। সেম না? এটা পাল ব্লু। দেখতে পাচ্ছেন লাভবার্ড গুলো কত করে দাম চাচ্ছেন? এটা 3,000 টাকা। এক পিস 3,000। আর এটা 1500। আর এটা 1500। হ্যাঁ এটাও টেম। এটা টেম করা। আর এখানে জাবা আছে কিছু? জাবা আছে হিউজ পরিমাণে। জাবা হোয়াইট গুলো 3,000, ব্ল্যাক গুলো 2500। হোয়াইট গুলো 3,000, ব্ল্যাক গুলো 2500। হ্যাঁ, এটি সবই ডিম বাচ্চা করা। সবগুলো ডিম বাচ্চা করা। আর এখানে কোন দুটোটাই টেম। দুইটা টেম করা। বয়স কতদিন আছে? বয়স 1 বছরের মতো। 1 বছরের মতো না? কেমন দাম চাচ্ছেন? এগুলা 15 জোড়া 15,000। 15,000 টাকা দাম চাচ্ছেন জোড়াটা। আচ্ছা, ডায়মন্ড আছে? ডায়মন্ড গুলা হোলসেল দিছি 1200 টাকা জোড়া। 1200 টাকা করে পেয়ার। রানিং। আর এগুলো পাইকারি। মোবাইল নাম্বারটা বলে দেন। 0186 0186 222 222 8 000। লোকেশন গাজীপুর টঙ্গী। লোকেশন গাজীপুর টঙ্গী।